আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 3 বার নিম্নের এই দোয়াটি পাঠ করবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি হলো রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, অর্থাৎ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। আমরা সবসময় এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ।